আসসালামু আলাইকুম বিয়স এবং বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 12 ইঞ্চি চার্জার ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্যাটাস 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884 01377198584। এই নাম্বারে কল করে অন্যান্য করতে পারবেন, বাসা বসে করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসি বিস্তারিত ভিডিও। অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 12 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। যারা ভালো মানের এই গরমে ভালো মানের চার্জার ফ্যান কিনতে চান দর্শক, অবশ্যই এটা কিনতে পারেন। ডিফেন্ডার ব্র্যান্ড অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 12 ইঞ্চি চার্জার ফ্যান এবং লাইট ফ্যান সহকারে একসাথে একেবারে সব কিছু। এ দেখেন, খুবই সুন্দর লাইট ফ্যান। এই দেন লাইট আছে, এটা লাইট আছে এবং কি ফ্যান চলবে খুবই সুন্দর, হাই লো মিডল একদম এসি ডিসি সব কিছু আছে। দেখেন দর্শক, একদম সাউন্ডলেস, খুব সুন্দর ফ্যানটা। এবং একটা নেয় আপনি 3 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন। একটা নেয় অনেক স্পিড দর্শক, অনেক স্পিড, খুবই সুন্দর লুকটা, খুবই সুন্দর। অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের দেখেন, খুবই সুন্দর লুকটা। মোটরটা পুরো দর্শক 100% কপারে তৈরি মোটর এবং কি মুভিং সিস্টেম, মুভিং সহকারে দেন মুভিংয়ের সুইচ এবং কি সরাসরি আপনি কারেন্টে চালাতে পারবেন। এটাতে লাইনের পরে সরাসরি লাইনের পড়তে, এটা সরাসরি কারেন্টে উন্নত মানের 12 ইঞ্চি চার্জার বক্স ফ্যান। 12 ইঞ্চি চার্জার বক্স ফ্যান এবং এর দুটো কালার হবে দর্শক, দুটো কালার হবে খুব সুন্দর। এটা একটা মেরুন কালার দর্শক, আর একটা লাগে আমরা অফ হোয়াইট কালার। দুটো কালার আছে দর্শক, যেটা ভালো দর্শক সেটা নিতে পারবেন। অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ড 12 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান। দর্শক, কোম্পানির তরফ থেকে এটা পাবেন আপনার 5 বছরের সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং 5 বছর। আর দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট, এই গরমে অরিজিনাল প্রোডাক্ট আপনারা দেবো সাশ্রয় মূল্যে। দর্শক, এই ডিফেন্ডার 12 ইঞ্চিটা চার্জার ফ্যানের প্রাইসটা মাত্র অনলি 2650 টাকা, মাত্র 2650 পাবেন। 50 টাকা পাবেন 12 ইঞ্চি টেবিল চার্জার ফ্যান। দর্শক, আমার ভিডিও দেখে যদি ঢাকার বাড়িতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্যাটাস 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061884 01377198584। এই নাম্বার কল করে অর্ডার করতে বাসুটি কেনাকাটা করতে পারেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।